কাকুরা এই জিনিস ভালোর জন্য সরাসরি যোগান করুন। Ashit Sound Dosha, কোথায় যাচ্ছি? DJ Bapi, Dusha 1 number pole. ইয়ে মা, ইটা। ইটা। কানা, ভালো করে সাজিয়ে দিয়েছি সুন্দরী শোনাই। আচ্ছা আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। ওই মেয়েটা গেলে না এক চান্সে তোকে পছন্দ করবে জাকানা। যদি বলে তো দেখি কি আছে জানিস, বলবি আমাদের অনেক কিছু আছে। সকালে সাবানটা দিবি। আর যদি বলে হ্যাঁ যদি বলে তো দাদার বিয়ে হয় না, তুই বলবি আমার দাদা আই বড় আমি কুমারী। হ্যাঁ, মনে থাকবে তো? ঠিক আছে ঠিক আরে আছে। কোট হইতে ঢিল দিয়ে আসি। বলো সুন্দরী, বলো, আমাকে ডাকছো কেন? বলছি ওখানে হ্যাঁ, আজ থেকে তুমি আমার ধর্মের ভাই। সবাই যদি ধর্মের ভাই বলে, শালা আমি কানা কোথায় যাই? আমি কি বলছি শোনো, আমি কি গাছপালা বিয়ে করে বেরোবো? আমার কথা শোনো। আমি তোমার দিদির মতো না, আমি তোমার দিদির মতো তো। তাহলে আমি কি করব বলো? আমি কি বলছি শোনো, বলো। তুমি যদি আমি যা বলবো তুমি যদি সত্যি কথা বলো না, হ্যাঁ। আমি তোমার ওই দুটো চোখ ভালো করে দেবো গো। তুমি যা বলবে আমি সব সত্যি কথা বলে দেবো। আমি বলছি তোমার দাদার কি আছে গো? আর বলো। তোমার দাদার কি কি আছে? আমার দাদার, আমার দাদা আমার সবসময় ধরে ধরে মানে আমি দাদার নামে সব সত্যি কথা বলবো। আমার দাদা তিনটে বউ আছে। তিনটে বউ? তিনটে বউয়ের নাম হাইব্রিড, লালবিড় আর আরলাইট। আচ্ছা, আর কি আছে? এক পুকুর মাছ আছে, মাছ বলে কিছু নেই, গেড়িয়া শামুক ভর্তি। আচ্ছা আর একটা বৃদ্ধ মা আছে, আচ্ছা। আমার মা আছে। একটা পাঁটা ছাগল আছে, ডেলি 2 কোটি করে দুধ হয়, আমি দাদার দিন আমি একা খাই। আরে বাবা, পাঁটা ছাগলের আবার দুধ হয় নাকি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আর কি আছে? আর আর কিছু নেই, আর কিছু নেই? আর কিছু নেই। তোমরা থাকো কোথায়? একটা তালবেস্টারের ঘর আছে। তালবেস্টার মানে? আমি বুঝি না তো। তুমি বোঝো না? না। নিচে ওপরে নিতালা, ওপরে ফাঁকতালা। তার মানে ওই ফাঁকতালা আমরা থাকি তো। তাল পাতার কুড়ে ঘর, তাই তো? হ্যাঁ। বেশ, হ্যাঁ। তুমি যাও, তোমার দাদাকে ডেকে দাও। ঠিক আছে, তুমি ওখানে থাকো, তুমি কোথায় যাবে না তাহলে আমি দাদাকে না, ডাকছি। আমি যাবো কানা না। রে, দাদা অনেক জুয়া সুন্দরী তো ডাকছি। এই কানা উঠে আয় ভাই, উঠে আয়। তুই আয় রে, কই ঝক কই খক করে আয়। এ দা দাদারি, বল সুন্দরী কি বলেছে বল। সুন্দরীকে ডেকেছে দাও। আমায় ডেকেছে? তোর কাছে কিছু বলেনি? এরা ঠিক আছে আমি যাচ্ছি, বলছিলাম ও সুন্দরী। বলছি ও দাদা, এইবার তুমি উঠে এসছো। আমি কি বলছি, আরে বলো বলো। তোমার নাকি তিনটে বউ আছে? তিনটে বউ? হ্যাঁ। এ কথা তুমি কিভাবে জানলে? সুন্দরী জৈব মানে দাঁতি পেরেছে দাদা, আমি বলিনি দাদা। আমি বুঝতে পেরেছি। কানা, আমার তিনটে বউ আছে, সুন্দরী জানতে পেরেছে? হ্যাঁ, আমি জানতে পেরেছি। তোমার নাকি একটা বৃদ্ধ মা আছে, মা তো আছে। তোমার তালপাতার কুড়ে ঘর আছে। হ্যাঁ, সাইডে পাকা ঘর, তার সাইডে একটা ঘর বেঁধে রেখেছি তাল পাতা দিয়ে। আমি কি বলছি, সেই তুমি যদি ওই তোমার তিনটে বউকে তাড়িয়ে দিতে পারো, তোমার মাকে তাড়িয়ে দিতে পারো, আর তোমার ওই তালপাতার কুড়ে ঘর যদি পুড়িয়ে ছাই এনে দিতে পারো না, আচ্ছা, আমি তোমার সঙ্গে যাবো উঠে। না, আমি না, আমি সব কিছু তাড়তে পারবো, আমার মাকে তাড়তে পারবো না। কানা, ওই সুন্দরী কি বলছে শুনছিস? মাকে নাকি তাড়িয়ে দিতে হবে। কানা, ওরে ভাই এদিকে উঠে আয়। এক গা লাথি মেরেছি বলে দূরে যাইনি, কাছে আয়। বলছিলাম ভাই কানা রে, মা কোনোদিন চিরদিন থাকবে না। হ্যাঁ মা যখন বেঁচে আছে এক কাজ করি, আর দুই ভাই মিলে বৃন্দাবনে টিকিট কেটে দিয়ে চলে যায়। হ্যাঁ, তোর দ্বারা সম্ভব না, আমার দ্বারা ঠিক আছে। তুই এক কাজ করে মারতেই দেখ। আমি দেখবো। আমি তো নতুন বৌদির কাছে চলে যাই, হ্যাঁ, চলে যাই। তুই খাস। তাহলে উঠে আসো। আমি আরে যাবো শোনো না। শোনো আলো না, কেন তুমি করো ছলো না? ধরা দাও ইয়ে সুন্দরী, ধরা দাও আমার। আরে হায় রে গাদা কি করিলি, তিনটে তিনটে বউ হারালি। হায় রে গাদা কি করিলি, তিনটে তিনটে বউ হারালি। বুড়ো মাকে তাও হারালি, আমার প্রেমে পড়লি। তোমায় বলি ওলানো না, কেন করো গো আর ছলো না? ছলো নাতে মন ভোলায় তুমি কোথা চলে যাও। আরে আর আসিস নাই ওরে গদা,
বাড়ি ফিরে যারে সদা আহারা শেষ না ওরে গদা বাড়ি ফিরে যারে সদা ভরা গায়ের তুফান ভারী নদী বয়ে যায় তোমার হতে সব হারালাম, তিনটি বউ ত্যাগ দিলাম, বুড়ো মাকে তাও হারালাম, বলি যে তোমায় আরে আমি হলাম মনসার দাসী 6 মাস 6 দিন জলে ভাসি আমি হলাম মনসা দাসী 6 মাস 6 দিন জলে ভাসি ওরাপতি লয়ে কোলে যাব দেবে শুরু ঢুকি ঢুকি জল খাবো, তবু মাথায় ধরিব, ধারা দাও ধারা দাও সুন্দরী, চলে যেও না। আরে মায়ের নামে স্মরণ করে বহু কোপাসার করলাম তোরে মায়ের নামে স্মরণ করে বহু কোপাসান করলাম তোরে পাষাণ হয়ে থাকে রে গদা যাবো আমি হায় হায় হায়, এ কি হলো? বুকা আমার পাশান হলো, এবার বুঝি মরতে হয় গো আমার নদীর কিনারায়। মায়ের নামে স্মরণ করে বাবু পাষাণ করলাম তোরে মায়ের নামে স্মরণ করে বাবু পাষাণ করলাম তোরে পাষাণ হয়ে থাকে রে গদা যাবো আমি মরি মরবো প্রাণে মরবো, তবু নহি তোমায় ছাড়বো, ধারা দাও সুন্দরী, চলে যেও না। মায়ের নামে স্মরণ করে পিটো ভাষণ করলাম তারে মায়ের নামে স্মরণ করে পিটো ভাষণ করলাম তোরে পাষাণ হয়ে থাকরে গদা যাবো আমি ও মা ও মা ও মা মা গো, এই তো ডাকছি মা মা বলে, কোলে তুলে নাও জননী, আমি তোর ছেলে। ওরে ওরে গদা আমি হলাম মনসার দাসী এই 6 মাস আমি জলে ভেসে ভেসে আসছি আমার এই ঘটের কুমূল্য জল মায়ের নাম স্মরণ করে তোর আমি পাষাণ করে দিলাম জয় মা মনসা জয় মা মনসার সত্যি আমার পতি লয়ে জল ভেসে যায় না তো। আর কানা গদা পাষাণ করে ত্রিবেণীতে যায়, একটি নদীর 3টি ধারা, কোন দিকে দিয়ে যাবে বেগুলা? খারো নদী নোনা নদী আরো মিঠা নদী না তো, যেদিকেতে খারের গন্ধ সেই দিকেতে যায় না তো, সেখান হতে মান্দাস আমার পুয়ান ঘাটায় যায় না তো, মোড়ার গন্ধ পেয়ে বুয়াল ফাঁসিয়া ওঠে না তো, লক্ষ্মীন্দরের হাঁটুর মালাই পুয়াল ভক্ষণ করে না তো, হায় হায় বলে বেগুলাম কতই কান্না কাঁদি না তো, স্বামীর হাতের জাতি নিয়ে পুয়াল বন্দি করে না তো, এই অভিশাপ করিব আল হজম হবে না তোর না তো, বুয়াল মাছকে বন্দি করে না তো ঘাটায় যায়, এমন সময় না তো দোপানি পছন্দ কাছে আসি, বেগুলা ধনি সেই ঘাটেতে আন্দাজ বন্দি করে না তো, সত্যি আমার পতি লয়ে জল ভেসে যায় না তো। দেখ মামা, আজ আমরা বসন কষ্টে যাবো না মা, কেন জানো মা? প্রত্যেকদিন তুমি না আমাদের পৃষ্ঠে বসন কি জানো আমাদের মেরে, আর আসার সময় তুমি বাঁচিয়ে আনো। আজ আমরা তোমার সাথে কেউ যাবো না মা। বাবা না গেলে হবে না, তাহলে আমি বসনগুলো কাচবো কেমন করে? তুমি চলবো? কথা দাও আমাদের কোনোদিন মেরে আমাদের পৃষ্ঠে বসন কাচবে না তো। আজকের দিনের পরে আর কোনোদিন মারবো তাহলে না। ঠিক আছে, চলো মা চলো। চলো বাবা চলো। মা গো মা, ওই তুমি দেখিয়ে দেখো মা, এক কুমেরি তোমাকে 2টো পা ছড়িয়ে ধরেছে মা। এরে বাবা মনে হয় আমার কুমিরে পা ধরেছে। ও মা কুমেরি নামে গো মা, মানবী মা, একটি বার মানবী? তাকিয়ে দেখো মা। কে বললেন আমি চিনতে পারছি না তো। মাসিমা গো আমার স্বামীকে বাঁচিয়ে দাও মাসিমা। ও মা, তোমার স্বামীকে বাঁচিয়ে তোমার বাঁচিয়ে দাও মা, বাঁচিয়ে দাও। মাসিমা তুমি আমাকে চিনতে পারছো না? বেশ আমার খবর শুনবে মা মাসিমা। বসন কাছে, বসন কাছে আমার তো জানবে ভোলা গো।
বাসন কাছে আমার তো আর বেহুলা গো বাসন কাছে বেহুলা দড়ি বাসন কাছে শুধু গঙ্গার জলে গো বাসন কাছে আমার তো আর বেহুলা গো বাসন কাছে দাও মা আমার কাছে নাও মা চলো মা আমার সঙ্গে প্রণাম পিতা ফসল এনেছো মা? হ্যাঁ পিতা নাও মা। এ নাও পিতা এ কি না তো কাছো তুমি প্রতিদিন আমারই অম্বর হ্যাঁ, হয় পিতা। নাই কোনোদিন এতই উজ্জ্বল বলো মা কে বা কাছে আছে ওগো আমারই পিতা এই অম্বর? বসন আমি কেটেছি তুমি হ্যাঁ না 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 সত্য করে বলো কে বা কাছে আছে আমারই অম্বর? ওগো পিতা আমার এক বঞ্জি বসন কেটেছে পিতা তোমার বঞ্জি? হ্যাঁ, পিতা। তাহলে সম্পর্কে আমার নাতনি হবে। হ্যাঁ, পিতা। ডাকো তোমার সেই বঞ্জিকে আমি দেখতে চাই। ওগো পিতা সে যে মানবী মানব গাদানে হোক যেই হোক না তো আনো তাকে দেব সমাজ থেকে দেখতে চাই। বেশ পিতা বেহুলা চলো মা আমার সঙ্গে সেই দেব সবাই তাই চলো মা প্রণাম তব দাদু দাদু গো কেন তুমি কেন টানছো না দাদু দেখো না দাদু আজ আমি অভাগিনী গো আমি যে তোমার চরণে সবসময় আমি ফুল জল দিয়েছি দাদু তবে কেন আমি এত অভাগিনী হলাম আজ তোমারই চরণে অঞ্জলি দিয়াছি আমারও নয়নের জল দাদু আমারও নয়নের জল আর কি আছে আমার কি দেব তোমার কি আছে আমার কি দেব তোমার আছে শুধু নয়ন জল দাদু আছে নায়ক মাতা শুধু কিনে বাঁচবে, নায়ক নয়ন মাতা। জল। আর ঝরা ফুলের মতো ঝরে পড়িব ঝরা ফুলের মতো ঝরে পড়িব তোমারই চরণ তাল দাদু নায়ক মাতা। আচ্ছা শুধু নয়ন জল আজ তোমারই চরণে অঞ্জলি দিয়াছি আমারই নয়নের জল আশীর্বাদ করি সুন্দরী তোমার শীতের শীতের উজ্জ্বল হাতের শঙ্খ লই মন শক্ত সতী তুমি পতি পরায়ণ হও। না না দাদু না আমি চাই না তোমার আশীর্বাদ দাদু তোমার আশীর্বাদ তুমি ফিরিয়ে নাও দাদু কেন সুন্দরী? ওগো দাদু আমার এই শীতের সিঁদুর আমার এই হাতের শঙ্খ আমার এই পায়ের তরলতা আমি 6 মাস 6 দিন আগে যে বিসর্জন দিয়েছি আমি যে বাসর ঘরে পতিহারা দাদু বাছর ঘরে পতিহারা? বলো সুন্দর তুমি কেমন করে বাছর ঘরে পতিহারা হই? ওগো দাদু বাসর ঘরে আমার স্বামীর সর্পাঘাত হয়েছে দাদু এত সত্য কথা ডাকো তুমি এগুলো মনে আমি জানি আগে না। বলবে পিতা এখনই দেব সবাই ডাকছে। ঠিক আছে বস সুন্দরী। দিদি আজায় গোয়ায় পিতা দেখেছে দিদি দেবতা সবাই দিদি কিসের জন্য ডাকলো তো বলয়া এ দিদি
এমন বলে দিছি দিদি, তাই আমারই বল দিদি। যাবো না তো বলকে পিতার কাছে দিদি। আর যাচ্ছি যাচ্ছি ওগো দিদি, খাওয়াবো ধলাই দিদি। আই গোয়াই পিতা দাঁড়া ওরে না তো তোর সঙ্গে যাবো দিদি। গাড়ি ঠেলায় পড়লে যেতে হবে, যাচ্ছি পিতার কাছে দিদি। আই গোয়াই পিতা দেখেছে দিদি গো, আজ দেবতা সবাই দিদি। আই গোয়াই ও গো পিতা, তোমার কন্যাকে অনেক কষ্ট করে এনেছি, আমার এখন আমাকে আশীর্বাদ করো, আমি তাড়া করে চলে যাই। মনসা, এই সুন্দরীকে তুমি চেনো মা? না পিতা। দেখো না মা এই সুন্দরীর বদন কেমন মলিন হয়ে গেছে। বলছি পিতা আমি চিনি না। মা গো তুমি এবার চিনি না, আমি যে না। তোমার দাসী মা। আমি চিনি না। দাও, ফিরিয়ে দাও আমার এই স্মৃতির এই প্রাণপতি ছাড়া কেউ নেই আমার ঠাকুর। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। মাগো আমি যে বেহুলা আবনা নারী, তোমার চরণে মা মিনতি করি। আমি বেহুলা মাগো আবনা নারী, তোমার চরণে মা মিনতি করি। শুনতে কি পাও মাগো, শুনতে কি পাও মাগো পাতর প্রাণী। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। সন্তান যদি ভুল করে থাকে, ভুল করে ক্ষমা করে দিও তাদের। আমি চিনি না। সন্তান যদি ভুল করে থাকে, ভুল করে ক্ষমা করে দিও তাকে। শুনতে কি পাও মাগো, শুনতে কি পাও মাগো আমার পাতর পাখি। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। দাও ফিরিয়ে দাও আমার স্মৃতির সিঁদুর। বাবু, আমি যে বেহুলা মা, আমি যে তোমার দাসী মা, আমার স্মৃতির সিঁদুর ফিরিয়ে দাও মা। আমার বেহুলা? স্বামীকে ফিরিয়ে দাও মা। আমি তোমার স্বামীকে ফিরিয়ে দেব। হ্যাঁ মা। আমি তোমার স্বামীকে আমি মেরেছি? হ্যাঁ মা। না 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 না, দাদু গো, আমি পারবো না। দাদু গো, আমি বড় আশা নিয়ে এসেছিলাম দাদু এই দেব সবাই। দাদু বলো না দাদু। এই সুন্দরী মিথ্যা কথা বলছে পিতা। না পিতা। মনসা, পিতা আচ্ছা সুন্দরী, মনসা নাগে তোমার প্রাণপতিকে দংশন করেছে। হ্যাঁ দাদু। আচ্ছা তুমি কোনো চিহ্ন আনতে পেরেছো তুমি? চিনোদ? হ্যাঁ হ্যাঁ দাদু, হ্যাঁ। আমার স্বামীকে যে সর্বনাশন করেছে দাদু, আমার অঞ্চলে বাধা আছে দাদু, তার বলছো এই নাও দাদু। মনসা বসো সুন্দরী। পিতা তোমার আজ সন্ধ্যায় পরীক্ষা,
ডাকো তোমার সকল ফণিগণ এই দেব সভায়। এই সুন্দরী তন্ন তন্ন করে খুঁজে দেখবে তোমার কোন ফণির লেজ কাটা আছে। ডাকো। বেশ পিতা। সুন্দরী মনসা সকল ফণি এসে দেব সভায়। এইবার তুমি সর্পের ন্যাঙ্গল নাও। দাও তুমি ছেড়ে দেখো কোন ফণির লেজ কাটা আছে। দাদু গো, আমি এর মধ্যে কোনো ফণি আমি খুঁজে পাচ্ছি না দাদু। দাদু দেখো না, তোমার তোমার ওরে সিংহাসনে- হতভাগী বেহুলা, পুচ্ছে জ্বালায় মনসা সিংহাসন তলে লুকিয়ে আছে কালনাগিনী, দেখ। হ্যাঁ দাদু, আমি এই ছেড়ে দিলাম দাদু। মনসা, পিতা। তোমার কাল লাগে খেয়েছে বালিকার প্রতি রে। হ্যাঁ পিতা চিনি। তাহলে মিথ্যা কথা বললে আমারই কাছে। ওগো পিতা, তুমি তো আমার বর দিয়েছো চাঁদের হাত হতে পূজা নিতে, হ্যাঁ আমি তোমার বর দিয়েছি মা, তুমি চাঁদের হাতে দিয়ে পূজা নেবে মা। কিন্তু আমি চন্দ্রধরের কাছে গিয়েছিলাম। চন্দ্রধর সেই পূজার বিনিময়ে আমায় কি দিয়েছি জানো? কি দিয়েছে তোমায়? মোর মস্তকে হানেছে দাঁড়ানো বেট্টা ঘাত, বাড়ি হতে কুকুরের মতো দূর দূর করতে পারে। আর সেই অপরাধে বালিকার সাজো করে রাড়ি। তা না হলে আমার পূজা হয় না এ পিতা। তোমার কোন বিচার মনসা? অপরাধ করলো চন্দ্র তোমারই কাছে, আর সেজন্য সাজা পাবে এই বালিকা? তা না হলে আমার পূজা হয় না। তোমার পূজা? হ্যাঁ পিতা। আচ্ছা তোমার পূজার ব্যবস্থা আমি করে দেব, আগে বালিকার প্রতি বাঁচিয়ে দাও দেখি। হ্যাঁ, না না না, ওই বালিকা বলুক ও বাড়িতে গিয়ে ও শ্বশুরের দিয়ে আমার পূজা দিতে পারবে কি না। ওগো দাদু, আমি এই দেবসভায় দাঁড়িয়ে কথা দিচ্ছি দাদু, আমার স্বামীকে বাঁচিয়ে দিতে বলো। আমি আমার শ্বশুরের কাছে থেকে আমার মায়ের পূজা আমি আদায় করে দেবো দাদু। শুনতে পাচ্ছ মা মনসা? দাও ওর স্বামীরে তুমি বাঁচিয়ে দাও। বেশ পিতা। বেহুলা, ওইখানে স্বর্ণ ঝাড়ি আছি, স্বর্ণ ঝাড়ি করি এক ঝাড়ি বাড়ি দিয়ে এসো। বেশ মা। শাক বাজাতে হয়, এবার শাক বাজান, শাক বাজান। বেহুলা, একটি সংগীত ধ্বনি দাও। আর নিমির ডালটা দাও। হাট, নিমির ডালটা দাও।
মনসা জানাই অভি আয় গো আয়। এগুলা তোমার স্বামীর বাবা মালা চাকি কি হলো? মা গো, আমি যখন ভেসে ভেসে আসছিলাম আমার স্বামীর হাঁটুর মালাই চাকি বোয়াল মাছ খেয়েছে মা, তাই আমি বন্দি করে রেখে এসছি মা। গোয়াল মাছ বন্দি করেছো? হ্যাঁ মা। জালে মালো, আমি আমার এই সোনের দানা দিলাম, সত্য সোন ফেলে জাল ফেলে মাছ ধরে নিয়ে আসো। আমার বড়ি তাড়াতাড়ি গাছ বের হয়ে যাবে। দাও বেহুলা, ওইখানে স্বর্ণ পটি আছে, বল মাছের পেট চিরে দেখো তোমার স্বামীর বাবাডু মালা থেকে আছে কিনা। বেশ মা, এই মুহূর্তে আমি দেখছি। এই নাও মা আমার স্বামী হাঁটুর মালাই চাকি মা। দাও জালে মালু, আমার এই কান্ডারি সুতা দিলাম, বল মাছের পেট সেলাই করে নদীতে ছেড়ে দিয়েছে। আমি আজ হতে বর দিলাম, সকল বল মাছের পেটে থাকবো এই কান্ডারি সুতা। বেহুলা, মা গো, 3টি সংকেত ধ্বনি দাও। বেশ মা, এই মুহূর্তে আমি 3টে সংকেত ধ্বনি দিলাম মা। কাপড় কান্ডারি দেবী সম্মুখে রাখিয়া জল পড়ে পদ্মাবতী আত্মমন্ত্র দিয়া কি কোন সীমন্ত মে দকুড়িয়া বঙ্ক মোর পুত্র খাইয়াছে সাপিনীর ডঙ্ক সাপিনী ধরিয়া খাই বিষ্ণুহরি বলে বঙ্ক স্মরণে বেশি নামে দিকে দিকে আরে মাংসে জড়ে বেশ শাড়ি করে মাসা কালিনীর কালপুটের বেশি নামিয়ে দিলে নি মনসা বেজি বলে আই বিষ তোরে আমি কাটি কালিনীর কালকুটের বেশি মরে দিল পেটি পাতিয়া যুগল কালে মগন গড় হলো আত্মমন্ত্র দিয়া মনসা খাতাও দিয়ে দে। ছাড়াইতে লাগিল। অভিষায় রে আয়, লক্ষিন্দরের রঙের ভীষ্মা মনসা ঝাড়ায় অভি। আয় গোয়া লক্ষ্মীন্দরের রঙের বিষা মনসা জানাই অভি আয় গোয়া আরে যেখানে যায় অস্থি লাগে দিল সারি সারি অভি। আয় গোয়া আরে হাড়ে হাড়ে জড়া দিল জয় বিশ্ব হরি। অভি আয় গোয়া আরে হাড়ের উপর মাংস দিল চামের ছাউনি অভি। আয় গোয়া আরে গাড়িতে বসেছে দেখো আস্তিক জননী অভি। আয় গোয়া আরে মস্ত হইতে বিশি তখন কণ্ঠ দেশে ধায় অভি। আয় গোয়া আরে কণ্ঠ দেশে হইতে বিশি পক্ষস্থলে ধায় অভি। আয় গোয়া আরে পক্ষস্থলে হইতে বিশি নাভি মূলে ধায় অভি। আয় গোয়া আরে নাভি মূলে হইতে বিশি কোমরেতে ধায় অভি। আয় গোয়া আরে কোমর হইতে বিশি তখন উরু দেশে ধায় অভি। আয় গোয়া আরে উরু দেশে হইতে বিশি হাঁটু মূলে ধায় অভি। আয় গোয়া আরে হাঁটু মূলে হইতে বিশি ঘামুকেতে ধায় অভি। আয় গোয়া আরে পালাওরে বিশি গাঙ্গে দেব ভাটি অভি। আরে মা মনসা শরণে বিশুড়িয়া পালাও অভি। আয় গোয়া আরে শূন্য পথে যায় কার্তিক জোড়ে ময়ূর পাখি অভি। আয় গোয়া আরে অজনী সম্ভাবা বিশি ছিল সন্তে অভি। আয় গোয়া আরে শিল্পী বাকিরা বিশি নাগের মুখে দিল অভি। আয় গোয়া আরে অতকন্যা বিশি দিল মনুষ্য বদনে অভি। আয় গোয়া আরে অতকন্যা বিশি দিল যত কি পতঙ্গে অভি। আয় গোয়া আরে অতকন্যা বিশি দিল যত সিংহী ধনে অভি। আয় গোয়া আরে অবশিষ্ট বিশি তখন শিবকে এছিল অভি। আয় গোয়া আরে তা হতে শিবের নামে নীলকণ্ঠ হলো অভি। আয় গোয়া আরে সুন্দর লাখাই আমার চক্ষু মেলে যায় অভি। আয় গোয়া আরে সুন্দর লাখাই আমার উঠিয়া দাঁড়ায় অভি। আয় গোয়া আরে সত্যি হই না পেলো তার প্রতি গুণময় অভি। আয় গোয়া আরে শঙ্খ বাজাও নারী গণে দাও না গুণজনে অভি। আয় গোয়া রঙে অভি বলে সে যায় অভি আয় গোয়া